ঘাড়টা এই জায়গায় ব্যথা করে। ঘাড়ে এই জায়গায় ব্যথা করে? হ্যাঁ, এখান থেকে এই যে দেখেন এই জায়গায় ব্যথা করে। কবে থেকে এই ব্যথা? 7-8 দিন। 7-8 দিন থেকে। কোনো ওষুধপত্র খেয়েছেন? না। আচ্ছা, ঠিক আছে, আমরা একটু এক্সামিনেশন করে দেখি। শরীরটা নরম রাখবেন। মাথাটা পিছনের দিকে নিয়ে আসেন তো। নিয়ে আসে। লাগে। আর আসে না? না। আর কোনোভাবেই আসে না? না। এত ব্যথা? এবার থুতুনিটা সামনের দিকে নিয়ে যান। সামনে নেন। লাগে। আর যায় না? না। আচ্ছা, এখানে লাগতেছে না নাকি? না। আচ্ছা, কারণ এই ডান পাশে নিয়ে আসেন, শরীরটা নরম করেন, থুতনিটা ডান পাশে নিয়ে আসেন। আর আসে না? না। আর আসে না? প্রায় 4 আঙ্গুল। ঠিক আছে, এই পাশে দেখি। এই পাশে আসতে পারে মোটামুটি ভালো, কিন্তু এই পাশে আসে না, তাই তো? না। প্রচন্ড ব্যথা। ঠিক আছে, কমছে একটু। 16 আনার মধ্যে কত আনা কমছে? 12 আনা কমছে? 12 আনা কমছে। 12 আনা কমছে, 4 আনা আছে, হালকা একটু আছে। 7 দিনের ব্যথা ছিল আপনার, তাই তো? আচ্ছা, আমরা তো এখন কাজ করলাম, অ্যাডজাস্টমেন্ট করলাম, এখন দেখি কি অবস্থা, কেমন? আচ্ছা, শরীরটা একদম নরম রাখবেন। নরম। আরো আসবে। আসবে, আরো আরো আসবে, আরো আসবে, আরো আসবে। গুড, অনেক দূর চলে আসছে। হ্যাঁ, এবার থুতনিটা সামনের দিকে, মাথা সামনের দিকে, একদম থুতনিটা বুকে লাগান, থুতনিটা বুকে লাগবে। গুড, সুন্দর লেগেছে। শরীর নরম। আচ্ছা, শরীর নরম রাখেন, একদম নরম রাখেন। এটা শোল্ডারের সাথে লেগে যাচ্ছে। গুড, একদম সুন্দর। আচ্ছা, শরীর নরম রাখেন, একদম নরম, এটা এখানে থাকবে। হ্যাঁ, শরীর নরম, শরীরটা নরম রাখেন। গুড, গুড। থুতুনি আপনার শোল্ডারের সাথে লেগে গেছে। তখন 4 আঙ্গুল ফাঁক ছিল। এই থুতুনি এর বেশি আর আসতো না, এর বেশি আসতো না। আর এখন ইনশাআল্লাহ এই পর্যন্ত চলে আসছে। এটাই হচ্ছে আমাদের কাইন্ডোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। আসসালামু আলাইকুম।